সবাইকে আমার চ্যানেল সাহিত্য সম্ভারের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি পাঠ করব কবি বিজয় গুপ্তের মনসামঙ্গল কাব্যের 14 নম্বর পালাটি। এর আগের ভিডিওগুলিতে আমি মনসামঙ্গলের পূর্ববর্তীর পালাগুলি পাঠ করেছিলাম, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। পর্বটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন, তাতে এই টেক্সটটি প্রতিদিন যতটা পড়া হবে ততটা আপনাদের শুনে শুনে মনে রাখতে সুবিধে হবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের বলি, এই চ্যানেলে এনটিএ নেট বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত টেক্সটগুলির পাঠ্যগুলির পাঠ করা হয়। এছাড়াও সাহিত্যের নানা ধরনের উপন্যাস, ছোট গল্প, কবিতা এগুলিও পাঠ করা হয়। তো আপনাদের যদি এই ভিডিওগুলি ভালো লেগে থাকে এবং যদি কোনো সাহিত্য শুনতে ইচ্ছে হয়, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো শুরু করছি আজকের পর্ব। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 14 ডিঙা বুড়ান লক্ষিন্দরের জন্ম ও চান্দ লাঞ্ছনা পালা। 14-1 নাগরথে চড়িয়া চলিল বিষহরি, তাড়াতাড়ি ধাইয়া গেল গঙ্গাদেবীর পুরী। প্রণাম করিয়া বলে, তুমি আমার মাতা, মন দিয়া শুনো কহি মোর দুঃখের কথা। জাতিহীন চান্দবেটা নগরের ছাড়, তাহাতে হইল মোর কুলের খাখার। লুকাইয়া পূজে সোনা ভাবিয়া সংকট, বার্তা পাইয়া বাম পায়ে ভাঙে মোর ঘট। ঝির অপমান তুমি দেখিবা কেমনে, সকলে নিবেদিলাম মাতা তোমার চরণে। মোর মনে লয় মাতা যদি তুমি আজ্ঞা দেও, মনসুখে বুড়াই চান্দর 14 নাও। আজি যদি না রাখো মা আমার সম্মান, অনলে পুড়িয়া আজি ত্যাজিব পরাণ। গঙ্গা বলে, শুনো মাতা আমার বচন, আমার প্রাণে লইতে নারী চান্দর ধনজন। কাণ্ডারে বসিয়া দুর্গা সর্বক্ষণ থাকে, কেমনে বুড়াবো নৌকা বলো কোন পাকে। তুমি যেমন ঝি চান্দ তেমন বেটা, কেমনে বুড়াবো তার ডিঙা 14 গোটা। গঙ্গার ঠাই পদ্মা পাইয়া এতেক উত্তর, আকাশ ভাঙিয়া পড়ে যেন মাথার উপর। অতি কোপে কাঁপে পদ্মা পড়ে সর্বগা, মনোদুঃখে বলে পদ্মা কি বলিব মা। মা হইয়া বলো তুমি মুই বলবো কি, ঊর্ধ্ব আঙ্গুলে কভু বাহির না হয় ঘি। কাল বিকাল দন্তে উগাড়িয়া বিষ, তোর জলে মোর বিষে করিব এক মিষ। ভটিতে যায় বিষ উজানেতে ধায়, ডর পাইয়া তোর জল মনুষ্যে না খায়। প্রিয়পুত্র কোলে করি থাকো দেবী আই, আমারে বিদায় দেও নিজ ঘরে যাই। এতে কহিয়া দেবী চলিলা সত্বর, পদ্মার চরিত্রে গঙ্গা বড় পাইল ডর। ভয় পাইয়া তখন সে করেন বিনয়, অকপটে কথা গঙ্গা পদ্মার স্থানে কয়। গঙ্গা বলে, শুনো পদ্মা আমার বচন, কোপ পরি হরি মাতা শুনহ কথন। ক্ষেত পরি হরি মাথা চলিয়া যাও ঘরে, ধন জন যত চান্দর নেও তো সত্তরে। আমার বচন মাতা না করিও আন, নাগরথে চড়ি যাও মহাদেবের স্থান। একাসনে আছেন শঙ্কর ভবানী, তাহার ঠাই কহ গিয়া আপন কাহিনী। যাত্রা ফলে যদি দুইর আজ্ঞা পাও, তবে সে ডুবাইতে পারো চান্দর 14 নাও। মনের কথায় যদি পাও তো প্রকাশ, মাগিয়া লও বায়ু 49। দ্বাদশ মেঘ লইও প্রধান প্রধান, সত্তরে চলিয়া যাও না করিও আন। গঙ্গার নিকটে দেবী পাইয়া উপদেশ, নাগরথে চড়ি গেল আখির নিমেষ। বসিয়াছেন একাসনে দেবঘর গৌরী, হেনকালে গেল তথা দেবী বিষহরি। প্রণাম করিলা পদ্মা দোহার চরণে, পদ্মারে জিজ্ঞাসে শিব আসিলা কি কারণে। এতেক শুনিয়া পদ্মার হইল আশ, তখন মনের কথা করিল প্রকাশ। পদ্মা বলে, বাপ করো অবধান, শরীরে না সহে আর চান্দর অপমান। দেবতা নহে চান্দ ধরে মলমূত্র, মনুষ্য হইয়া বলে মহাদেবের পুত্র।
রাত্রি দিন গালি পারে মোরে দণ্ডে দণ্ডে, হেতালের বাড়ি বেটা মারিতে চাহে মুণ্ডে। না জানিয়া চান্দ মোরে দেয় নানা খোটা, আমি তোমার কিছু নহে চান্দ তোমার বেটা। আজ্ঞা করো মোরে ত্রিদশ অধিকারী, চান্দর নৌকা ডুবাইলে সকল পাশরি। এতেক শুনিয়া যদি দেব মহেশ্বর, হাতে হাতে কচালে দন্ত কর্মর। স্বতন্ত্রে থাকো পদ্মা আপনে করো কাজ, আপনা আপনি করো কর্ম নাহি বাসলাজ। কোথাকার চান্দ ছাড় কোথাকার মনসা, দুইজনের বিসম্বাদে নাহি দিশা মিশা। এতেক শুনিয়া কহিলেন শূলধর, তুমি মর নহে মরুক চান্দ সদাগর। তোমাদের যন্ত্রণা আর সহিতে না পারি, মনে ইচ্ছা হয় মোর হই দেশান্তরী। শুনিয়া শিবের কথা পদ্মাকান্তি কয়, যত কিছু দোষ চান্দর মোর দোষ নয়। বিবস্ত্র করিল মোরে সভার ভিতর, এবে বলে আমি করি ধামনা ভাতার। চান্দ করে অপমান সহিতে না পারি, ডুবাইব চান্দর নৌকা দেহ আজ্ঞা করি। 14 ডিঙা ডুবাইব সমুদ্র ভিতর, আমারে করো আজ্ঞা দেব মহেশ্বর। দূরে ঘোচ পদ্মা তুই, দূরে ঘোচ পদ্মা তুই, হেতা হইতে যা। চান্দ খাউক তোর মাথা, তুই গিয়া তারে খা। যায় গায়ে, যার গায়ে বল থাকে সে তারে মারহ, মনসুখে গিয়া দোহে কোন্দল করহ। কোপমনে মহাদেব ভর্ষিলেন বিস্তার, সেই বাক ভর করি দেবী চলিলা সত্তর। পদ্মার চরিত্র দেবী মনে মনে পাচে, ডাক দিয়া আনে পদ্মা আপনার কাছে। কোপমানে মহাদেব বলেছেন তোমারে, সেই বাক্যে যাও তুমি চান্দ মারিবারে। ভকত বসলা দেবী ত্রিভুবনে পূজে, পদ্মারে এরিয়া দেবী শিবের তরে গর্জে। দেবী বলে শিব তোমার পাগল চরিত, ভালোরে পুজিতে তোমা হয় বিপরীত। ল্যাংটা উন্মত্ত তুমি ভাং ধুতুরা ভক্ষণ, তোমারে পুজিলে হয় অশুভ লক্ষণ। প্রথমে পূজে তোমারে লঙ্কার রাবণ, সবংশে মারিল তারে শ্রীরাম লক্ষণ। আর সেবা করিল তোমার লবণ অসুর, শত্রুঘ্ন মারি তারে পাঠায় জমপুর। আর সেবা করে তোমা মহাসুর বান, শ্রীকৃষ্ণ কাটিল তাহার হাত হাজার খান। চান্দ সেবা করিল তোমার এক মন চিতে, কোন মুখে সমর্পিলে মনসার হাতে। একেত পদ্মাবতী আর আজ্ঞা পায়, প্রাণ লবে সদাগরের হেন মনে লয়। চান্দ হেন সেবকেরে ফেলাইয়া সংকটে, আর কোন জনে তোমা পুজিবে নিকটে। পদ্মারে লইয়া তুমি থাকো এই পুরী, আজও হইতে যাই আমি বাপ মায়ের বাড়ি। মহাদেবের তরে দেবী গর্জিয়া বিস্তর, সিংহপৃষ্ঠে চড়ি দেবী চলিল সত্তর। রহ রহ বলি শিব ডাকিল তখন, আমার তরে কোপ তুমি করো অকারণ। পুত্রের অপরাধে গালি দিলাম বিস্তর, চান্দরে মারিতে পারে শক্তি আছে কার। আমার বচন তুমি শুনো দিয়া মনসুখে 14 ডিঙা যাউক সে বাহিয়া। শিব দুর্গা দুইজনে এই কথা কয়, আকাশ ভাঙিয়া পড়ে পদ্মার মাথায়। এতেক শুনিয়া পদ্মা হইল চিন্তিত, বাপের চরণে ধরি পড়িল ভূমিত। এবার যদি মোর না ঘুচাও অপমান, প্রাণ ত্যাজিব মুই তোমার বিদ্যমান। তুমি বাপ তুমি মা তুমি হে গোসাই, তুমি বিনে বাপ মোর আর লক্ষ্য নাই। মা নাই ভাই নাই কেবল তুমি বাপ, তোমার আগে এখন সমুদ্রে দিব ঝাঁপ। তুমি জানো চণ্ডী মোর কেমন ব্যথিত, স্বর্গ হইতে বাপ মোরে নামাইলা ভূমিত। আজও যদি না রাখো আমার সম্মান, অনলে প্রবেশ করি ত্যাজিব পরাণ। শিবের চরণে ধরি কান্দে দীর্ঘ রায়, পদ্মার ক্রন্দনে শিব বড় দুঃখ পায়। হস্তে ধরি বলেন শিব না কান্দ মনসা, আছে পুরাবো তোমার মনের আশা। ধুলাঝাড়ি কোলে লইল তখন, আপন বসন দিয়া মোছেন বদন। কোপ পরিহর পদ্মা ঝাটে চলে যাও, মনসুখে ডুবাও গিয়া চান্দর 14 নাও। ধন জন আদি যত থাকে তার নাই, জলমধ্যে তার যেন প্রাণ রক্ষা পায়। পুত্রের অধিক মোর চান্দ বণিক, জলমধ্যে দুঃখ যেন না পায় খানিক। মোর কথা এরি যদি চান্দরে দেও তাপ, তুমি আমার ঝি নহে আমি নহে বাপ।
মা যাহার ঘরে নাই বাপ করে দয়া, বুঝিয়া শিবের মন গেল মহামায়া। মহাদেবের বচন পদ্মা না করে প্রকাশ, মাগিয়া লইল বায়ু ৪৯। দ্বাদশ মেঘ লইয়া প্রধান প্রধান, মেলানি করিয়া গেল আপনা স্থান। নেতা নেতা বলি পদ্মা ডাকে উচ্চ রায়, তখনই উঠিয়া নেতা বায়ু গতি ধায়। পদ্মাবতী বলে নেতা আর চিনতে কিসে, হাতে গোয়া লইয়া তুমি বেড়াও দেশে দেশে। নদ নদী আছে যত পৃথিবী মাঝার, সবের তরে জানাও গিয়া আমার সমাচার। যে যে ব্যথিত হয়ে আসে মোর কাজে, কল্ল যেন মিলে গিয়া কালীদহের মাঝে। নেতার বচনে পদ্মা গেলা গঙ্গার গোচর, পদ্মারে দেখিয়া গঙ্গা চিন্তিত অন্তর। আসন উপরে বসি দেবী পদ্মাবতী, গঙ্গার স্থানে কহিলেন আপন দুর্গতি। যত গালি পারে চান্দ সহিতে না পারি, নিরবধি বলে মোরে ধামনা ভাতারি। পিতৃ আজ্ঞা জানো মাগো, হয়েছে আমারে, আপনি আজ্ঞা করো ডিঙা ডুবাইবারে। গঙ্গা বলে শুনো বাছা কহি গো তোমায়, আমার এমন কার্য উচিত না হয়। এই পুঁজি আছে মোরে ছাগ মহিষ দিয়া, হরিব চান্দর ডিঙা কেমন করিয়া। এতেক শুনিয়া পদ্মা কুপিত অন্তর, পূজা খেয়ে হইয়াছ চান্দের কুপ্পর। বহিছে উজান ভাটি পচা দ্রব্য ধোয়, মনুষ্যে তোমার জল যেন নাহি ছোয়। এতেক শুনিয়া গঙ্গা হইল কাতর, রহ রহ বলিয়া ধরেন দুই কর। সাপ বিমোচন পদ্মা করহ সত্তরে, ডুবাবো চান্দর ডিঙা কহিনু তোমারে। পদ্মা বলে মোর কথা নড়িবার নহে, না খাইবে জল তব মাত্র কালী দহে। ১৪ ডিঙা না ডুবিবে এই কালী দয়, আনহ সংবাদ দিয়া নদী সমুদয়। এক কথা শুনো কহি দেবী বিষ হরি, চান্দমলে পাছে সোনা হইবেক বাড়ি। এতেক শুনিয়া পদ্মা হরষিত মন, গঙ্গারে প্রণাম করিলা গমন। পদ্মার বচনে নেতা আনন্দ বিশেষ, হাতে গুয়া লইয়া পদ্মা যায় দেশে দেশ। অনায়াসে ভ্রমে নেতা বড় আচা ভুয়া, সর্বনদ নদীর তরে দিল পান গুয়া। নেতা বলে নদ নদী শুনহ বচন, চান্দ পদ্মার বিসম্বাদ জানো সর্বজন। সে সকল দুঃখ দেখি দেব মহেশ্বর, চান্দর ডিঙা ডুবাইবে সমুদ্র মাঝার। যাহার যাহার ব্যথা পদ্মাবতীর কাজে, কল্ল গিয়া মিলিবে সবে কালীদহের মাঝে। নদ নদী জানাইয়া নেতা গেল ঘর, তরিত গমনে গেল পদ্মার গোচর। প্রভাত সময় কাক ডাকে ঘনে ঘন, তোল পার করে হেতা মনসার মন। নাগরথে চড়ি পদ্মা চরির সত্তর, তরিত গমনে গেলা কালীদয় সাগর। চৌতডিঙা লইয়া চান্দ যায় সেই পথে, পথ আগুয়াইয়া পদ্মা রহিল নাগরথে। নিকটে রহিল মায় খলখলি হাসে, হেনকালে দেখে যত নদ নদী আসে। চান্দর দিকে নদ নদী চাহে ঘনে ঘন, মহাবেগে চলে বায়ু ৫০ যোজন। মলয়া শীতল বায়ু ঘন ঘন বয়, এক ভিতে থাকে মেঘ আর ভিতে যায়। চারি ভিতে মেঘগণ ছাইল আকাশে, এক চাপ হইয়া যত নদ নদী আইসে। বিজয়গুপ্ত বলে গাইন কৌতুক হইল বড়ি, এই কালে বলো গাইন সম্ভেদ লাচারি। ১৪-২ কেবল চান্দর কাজে মনসা সমুদ্র মাঝে, সংবাদ আনিল নদ নদী। মন্দাকিনী চলে আগে পর্বত লড়ে যাহার বেগে, আপনে চলিলা ভাগীরথী। সরস্বতী চলে ধীর ধবল যাহার নীর, পাতাল হইতে চলিল ভোগবতী। আপনে যমুনা চলে হিল্লোল উঠিল জলে, কল্লোল উঠিল বিপরীত। খড়িগঙ্গা ইচ্ছামতী আর লড়ে পদ্মাবতী, বড় নদী চলিল তড়িৎ। বৃদ্ধ ভৈরব চলে দুই কূল ভাঙিয়া জলে, পূর্ব দিক যাহার বিক্রম। আপনে ভৈরব লড়ে শতমুখী যাহার আগে, সত্তরে চলিলা কালীদয়। কুচগঙ্গা মহাবলী আর লড়ে কর্ণফুলী, আপনে চলিল ভগবতী। সব গঙ্গা চলে আগে শত শত নদী সঙ্গে, আপনি চলিল মহাদেবী। বায়ুর সাহায্য লইয়া নদ নদী আসে ধাইয়া, শব্দ হয় অতি ঘোরতর। পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, ভয়েতে কান্দিছে সদাগর। ১৪-৩
একেবারে মেঘ বায়ু করিল গমন, বায়ু কোণ হইতে মেঘ যায় পূর্ব কোণ। আচম্বিতে বরিশনে মুষলের ধারা, চৌদ্দডিঙা পরিপূর্ণ হইলেক ভরা। দেখি সদাগর ভয় হয় চমকিত, একদৃষ্টে চাহে চান্দ কাণ্ডারির ভীত। বিজয়গুপ্ত বলে গায়েন হও সাবহিত, এই কালে বলো ভাই লাচারির গীত। 14-4। কাণ্ডার ধরিও দর তরঙ্গ হইল বর, পাতা হালে নাহি ছোঁয়ে পানি। যেন কুমারের চাক 14 ডিঙা লইল পাক, ঝলকে ঝলকে ওঠে পানি। ভাঙিল নৌকার গলই, ছিঁড়িল পাটের সরই, বিবাদে লাগিল মোরে কানি। ভয়েতে কাঁপিছে তনু, রাখিবারে না পারিনু, মজিলেক ডিঙা 14খানি। বলে রোঙায় ব্রাহ্মণ, পদ্মারে কর পূজন, রক্ষা হবে সকল তোমার। পদ্মারে পূজহ ফুলে, তবে সে যাইবা কুলে, নহে প্রাণ না বাঁচিবে আর। শুনি সাধুর হইল দুঃখ, কি বলিলা আর মুখ্য, আমার তরে না চিন্তিল হিত। তুমি আমার ব্রাহ্মণ, না বুঝি আমার মন, ভালো বোঝে সময় পণ্ডিত। ফিরিয়া দেশেতে যাই, বুঝিব তোর বড়াই, দ্বারেতে আসিতে করব মানা। শুনো 13 নফর, মোরে বলে দুরক্ষর, মোরে উপহাস করে ধনা। চান্দেরে কুমতি আর্ত, না শোনে পরের যুকতি, পদ্মারে দেয় নানা গালাগালি। পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভরে, চান্দর ধন জন দিল ডালি। 14-5। সাধু বলে জলমধ্যে হ্যারো দেখো ধনা, পর্বত সমান ঢেউ মাথায় ধরে ফনা। ধনা বলে সদাগর না করিও ভয়, মহাদেব বিনে আজ না দেখি উপায়। মনে ভয় পেয়ে সাধু বলে হরি হরি, আর না দেখিলাম মোর প্রাণপ্রিয়া নারী। পদ্মাবতী বলে চান্দ শুনহ বচন, সংবাদ জিজ্ঞাসা আমি করিব এখন। ডাকিয়া বলেন তবে পদ্মাবতী আয়, তরিতে বলিলা দেবী চান্দ বন বানিয়ার ঠাই। পদ্মা বলে বাপ তুমি নওহীন জন, কি কারণে গালি মোরে পারো সর্বক্ষণ। অহংকার ত্যাজি যদি এখনে দেও ফুল, কাণ্ডারে বসিয়া নিয়া দিব দেশকুল। ধনগর্বে নহে পুজো করো অহংকার, এবার হারাবা প্রাণ সমুদ্র মাঝার। চান্দ বলে কানি তোর মুখে লাজ নাই, কপট করিয়া কথা কহ মোরে ঠাই। আমারে ভাণ্ডিতে তোর এতেক উপায়, তোর মুখে ডুবাইবি আমার 14 নাই। পদ্মারে বলিয়া চান্দ চাহে চারিপাশে, হেনকালে দেখে যত নদ নদী আইসে। পবনে গতি মেঘ ভ্রমে চারি ভীত, দেখিয়া ডিঙার লোক হইল কম্পিত। দুলাই নামে কাণ্ডারি চরণ নৌকায় থাকে, দুর্লভ দুর্লভ বলি তারে সর্বলোকে ডাকে। কপালেতে ঘা দিয়া ডিঙার দিকে চায়, মেঘের গতি বুঝিয়া কান্দে দীর্ঘরায়। কাণ্ডারি বলে সাধু ভালো না হইল কাজ, প্রমাদ পড়িল আজি সমুদ্রের মাঝ। বায়ুকোণে ডাকে মেঘ যেন দেখি নীল, ঝড় বরিশন হইল আর পরে শিল। মেঘের দারুণ চিৎকারে কাঁপে সর্বগা, বড় ভাগ্যে আজু রক্ষা করিবে দুর্গা মা। চান্দ বলে ভাই সব না করিও ভয়, যে থাকে নির্বন্ধ কিছু খণ্ডন না যায়। চান্দর বচনে কেহ ভালো নহে বাসে, বিষাদ ভাবিয়া কান্দে মনের তরাসে। কি করিবে নারায়ণ কি করিবে শিব, জলমধ্যে আজু সবে হারাইব জীব। বিজয়গুপ্ত বলে চান্দ কিবা কান্দ আর, সাগরে ডুবিবে ডিঙা নাহিক নিস্তার। মাথায় হাত দিয়া কাণ্ডারি সব কান্দে, এই কালে বলো ভাই লাচারির ছন্দে। 14-6। গগন ঢাকিল মেঘে পবন চলিল বেগে, দেখিতে নারিলাম বাপ ভাই। স্বপন দেখিলাম রাতি, এক কন্যা নাগ জাতি, সর্পে বেষ্টিত সর্বগাও। অন্তরিক্ষে থাকিয়া চলে ধরিয়া তোমার চুলে, সমুদ্রে ডুবাইল 14 নৌকা। মিছা সে গৌরব করো, মেঘের গতিক বড়, নিশ্চয় মজিব জলমধ্যে। বরিশে মুষল ধার ডিঙা হইল ভার, আজও প্রাণ রহে পুণ্য ফলে। সমুদ্রে কাতর মন চিত্তহরি নারায়ণ, প্রভু মোরে সংকটে রক্ষা করো।
পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, যাহারে সদয় দুর্গা মা। 14:7 যাবৎ সদয় মোরে দেব মহেশ্বর, কি করিতে পারে মোর কাহারে মোর ডর। এতেক বলিয়া চান্দ জলমধ্যে ভাসে, হেনকালে যত মেঘ বায়ুগতি আইসে। কাণ্ডারীর বাক্যে সাধু চমকিত মন, শিব দুর্গা ভাবে সাধু আর নারায়ণ। চান্দ বলে ভাই সব না করিও ভয়, এবার তরাবে মোরে দেবী দুর্গা মায়। মহাদেব বলি চান্দ জলমধ্যে ভাসে, হেনকালে দেখে যত বায়ু মেঘ আসে। শিলাবৃষ্টি বরিশন পরে ঝাঁকে ঝাঁকে, দেখিয়া তরাসে যত ডিঙার লোক কাঁপে। কেহ বলে বাপ বাপ, কেহ বলে আয়, কেহ বলে না দেখিলাম সহোদর ভাই। নাকে মুখে কাহার সমাইল পানি, কেহ বলে না দেখিলাম ঘরের রমণী। পুত্র পুত্র বলি কান্দে কেহ, কান্দে দীর্ঘ রায়। কেহ কেহ কান্দে কার ধরিয়া গলায়, নৌকার লোক কান্দে দুঃখ লাগে বড়ি। এই কালে বলো ভাই করুণ লাচারি। 14:8 কান্ধে সাধু বলে হরি হরি। দারুণ পদ্মার পাকে মজিলাম সমুদ্র মাঝে, না দেখিলাম চম্পক নগরী। দক্ষিণ পাটনে গেলাম বহুমূল্য ধন পাইলাম, এত দুঃখ করিলাম কোন কাজে। যত নিষেধিল প্রিয়া, তাহাতে না পাতিল হিয়া, নিশ্চয় মুজিব জল মাঝে। ধরা বলে চান্দ শুনো, কিসের কর ক্রন্দন, এখন কহিতে কোপ বাড়ে। সেই কালে ইহা জানি, মনসারে বলো কানি, তে কারণে এত দৈব পড়ে। ধরার নিঠুর বলে মহাসাধু কোপে জলে, তুই মোর সংবাদ পাইলি ধনা। বারেক রাখেনে চণ্ডী আয়, এবার দেশেতে যাই, তোমার ভাঙিব সম্ভাবনা। কাণ্ডার ধরিও দর তরঙ্গ হইল বর, পারোয়ান নাচ হয়ে পানি। ছিঁড়িল পাটের সরই, ভাঙিল ডিঙার গলই, যৌঘর হইল খান খান। প্রমাণ পাথরের শিল, খসিল ডিঙার খিল, ঝলকে ঝলকে উঠিল পানি। ব্রাহ্মণে বেদ পরে, পইতা উড়াইল ঝড়ে, গুণ ছিঁড়ি হইল খান খান। পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, হরি হরি করয়ে শরণ। 14:9 নৌকায় থাকিয়া দেখে চান্দ সদাগর, 14 ডিঙায় জল হইল কাকাল শোষর। চান্দ বলে হরি হরি, কি করিল দেবতা, নিকটে বান্ধব নাহি কে কহিবে কথা। কাহাকে কহিব কথা, কে বা বাপ ভাই। দন্তে ঘাস করি বলে রাখো দেবী মাই। যত পুজিলেন গঙ্গা এক মন চিত্ত, মোর কর্মফলে সব হইল বিপরীত। আজর ছিড়িয়া ডিঙা পাক যায় স্রোতে, এবার রাখো গঙ্গা দেবী তৃণধরি দাঁতে। চান্দ বলে জলমধ্যে হেরো দেখো ধনা, পর্বত প্রমাণ সর্প মাথায় ধরে ফনা। দিনমণি জলে যেন রবির কিরণ, নিশ্চয় ডুবিবে নৌকা অবশ্য মরণ। ধনা বলে মহাসাধু না করিও ভয়, শিবের চরণ ভাবে এড়াইব সংশয়। বৈদ্য বিজয় গুপ্তের ষড়শ রচিত, চণ্ডীর প্রসাদে রচিল মনসার গীত। 14:10 পদ্মা বলে নদ নদী কিবা চাও আর, ডোবাও চাঁদের ডিঙা সমুদ্র মাঝার। অন্তরিক্ষে দেবগণ রথে চড়ি দেখে, সমুদ্রে চান্দর ডিঙা ডুবে একে একে। প্রথমে ডুবিল ডিঙা আজেলা কাজেলা, বাঁকে বাঁকে থাকি খায় শতেক ছাগলা। তার পাশে ডুবে ডিঙা নামে শঙ্খ তালি, চন্দন কাষ্ঠেতে যার গুড়া আর ডালি। তার পাছে ডুবে নৌকা নামে ভীমাক্ষ, যে নাই ভরিল চান্দ পঙ্খ 14 লক্ষ। তার পাশে ডুবে নৌকা নামে পঙ্খিরাজ, যে নৌকার উপরে আছে অনেক বৃক্ষ গাছ। কাণ্ডারি কুতুব মালিম কেদার, বিনে ধূ ফুলে নৌকা নহে আগুসার। তার পাছে ডুবে নৌকা নামে হেতাল, 22 বাওর জল ভাঙি পরশে পাতাল। কাণ্ডারি হোসেন তার মালিম তকাই, যত শহর বেড়াইছে লেখা জোখা নাই। তার পাছে ডুবে নৌকা নাম ধবল, ধূপ দীপ দিয়া পূজে দেবতা সকল।
তার পাছে ডুবে নৌকা নামে টিয়া ঠুটি, যে নৌকায় ছিল চান্দর চটিয়ার ভুটি। তার পাছে ডুবে নৌকা নামে অজয় শেলপাট, যাহার উপর মিলিয়া থাকে শ্রীকলার হাট। চন্দন কাষ্ঠের নৌকা করে ঝিকিমিকি, গলইর উপর হাট বাজার করে বিকিকিনি। তার পাছে ডুবে নৌকা নাম তার সংখ্যা, যে নাই চড়িয়া দেখে রাবণের লঙ্কা। তার পাছে ডুবে নৌকা ভাড়ার পাটুয়া, যে নাই লইয়াছে সাধু তালিম নাটুয়া। তার পাছে ডুবে নৌকা নামে গুয়া রেখি, দুই প্রহরের পথ থামিতে রাবণের লঙ্কা দেখি। তার পাছে ডুবে নৌকা নামে বিজু সিজু, গাঙের দুই কূল ভাঙিয়া ব্যাকা করে উজু। একে একে 13 ডিঙা ডুবিল সকল, সবে মাত্র বাকি আছে নামে মধুকর। 13 ডিঙা ডুবে সাধুর চমকিত মন, হেতালবাড়ি দিয়া কাণ্ডার ধরিল তখন। পদ্মা বলে, নদ নদী আর কি বা চাও, সমুদ্রে ডুবাও এখন মধুকর নাও। হাসিয়া পবন দে বলিছে বচন, আমার বচন মাতা শুনো দিয়া মন। চান্দর বাপ জীব সাধু ধনে মহাধনী, সর্বগুণ ধরে সাধু গুণে মহাগুণী। মনের সন্তাপে সাধু ভাবিল বিস্তর, গহন কাননে সাধু চলিল সত্তর। বৃদ্ধ হইল তাহার পাকিল মাথার চুলি, তাহার পুত্র না হইল 8 কুড়া বলি। মনের ঘৃণায় সাধুর বাড়িল সাহস, উত্তর অরণ্যে গিয়া করিল প্রবেশ। পাতালভেদী শিবলিঙ্গ পাথরের কায়, সেই শিবলিঙ্গ পূজে ঊর্ধ্ব 2 পায়। গুরুর আদেশে সাধু পাইয়া মহামন্ত্র, আহার পানি ত্যাজিয়া জপে মূল মন্ত্র। সাধুর সেবায় শিব বড় তুষ্ট হইয়া পঞ্চানন দর্শন দিলা। শিব বলে, শুনো সাধু আমার উত্তর, মনসুখে যেই চাহ সেই দিবে বর। জীব সাধু বলে, যদি দিবা বর, তোমার বরে পুত্র হোক পরম সুন্দর, মহাধনে ধনী হোক বিক্রম বিশাল, তোমাতে ভক্তি যেন থাকে চিরকাল। মোর পুত্র থাকিবেক যে নৌকার উপর, কোন পাকে নহে ডুবে সমুদ্র ভিতর। সহজ দয়াল বড় দেব ত্রিলোচন, এবমস্তু বলি বর দিলা ততক্ষণ। বর পাইয়া মহাসাধু গেল নিজ ঘর, মহাদেবের বরে জন্ম চান্দ সদাগর। চান্দ থাকিতে নৌকা না হইবে তল, এতেক শুনিয়া পদ্মাবতী ভাবিয়া বিকল। পদ্মাবতী না পারে ডিঙা ডুবাবার, আপনে চণ্ডিকা দেবী ধরিছে কাণ্ডার। ডাক দিয়া বলে, তবে চণ্ডীর গোচর, রাখিতে চান্দর ডিঙা আছে একস্বর। যদ্যপি আমারে ডিঙা না দেও ছাড়িয়া, কার্তিক গণেশ মারিব বিষেতে পুড়িয়া। এতে শুনিয়া রানীর মনে হইল ডর, ডিঙা এরি রথে দেবী করিলেন ভর। নানাবিধ মায়া জানে দেবী বিষহর, না পারে ডুবাইতে ডিঙা মধুকর। নেতা বলে, পদ্মাবতী মোর বোল ধরো, অবিলম্বে যাও তুমি যমের গোচর। নেতার বচনে পদ্মা গেল যমপুরে, পঞ্চদূত আনিল ডিঙা ডুবাইবারে। পঞ্চদূত না পারিল ডিঙা ডুবাইবারে, পদ্মাবতী যুক্তি নেতার সহিত করে। নেতা বলে, পদ্মাবতী না করিও আন, পবনপুত্র আনো গিয়া বীর হনুমান। হনুমান পারিবেন ডিঙা ডুবাইতে, রথে চড়ি গেল পদ্মা হনুর সাক্ষাতে। পদ্মা বলে, হনুমান মোর বোল ধর, তুমি ডুবাইয়া দেও ডিঙা মধুকর। হনুমান লয়ে পদ্মা আসিল সত্তরে, হনুমান উঠে গিয়া ডিঙার উপরে। চান্দ বলে, হনুরে তুই পবনের ছাও, এই মুখে ডুবাইবা মধুকর নাও। ক্রোধ করি হনুমান ডিঙায় দিল পাও, তথাচ না ডুবিল মধুকর নাও। পূর্বেতে চান্দর বাপ লয়েছিল বর, যে ডিঙায় থাকিবেন চাঁদ সদাগর। সেই ডিঙা না ডুবিবে সমুদ্র ভিতর, তে কারণে নাহি ডুবে ডিঙা মধুকর। এতে শুনিয়া তবে পবন নন্দন, জলের ভিতরে চান্দ ফেলিল তখন। ক্রোধ করি হনুমান ডালিতে দিল ভর, 3 প্রহরেতে ডুবে ডিঙা মধুকর। হেতাল বাড়ি ভর করি চান্দ বানিয়া ভাসে, নাগরথে পদ্মাবতী ঘন ঘন হাসে। পদ্মার সংবাদ সব মৎস্যগণে জানে, চান্দর গোপ দাড়ি ধরিয়া প্রাণশক্তি টানে।
বাপ মা ডাক ছাড়ে মুখে ওঠে পানি, প্রাণ শক্তি ডাকে প্রাণ রাখো শূল পানি। হরি হরি বলে চান্দ সমুদ্রের মাঝে, এবার সাগরে প্রাণ গেল মিছা কাজে। গগন পরশে ঢেউ কালিদয় সাগর, এবার রাখো প্রভু দেব মহেশ্বর। শিব হইতে শিব দুর্গা সদাই ভাবনা, মরণকালে দুর্গা আমার ছাড়িলা বাসনা। শিশু হইতে তুয়াপদ করিলাম সার, অধম বালক ডাকে করহ উদ্ধার। পুরাণে শুনেছি তুমি পতিত পাবনি, দন্তে ঘাস লয়ে ডাকি রাখো গো ভবানী। জলমধ্যে তল গেল যতেক কাণ্ডারি, ধন জন সব গেল আছে হেতাল বাড়ি। আর না পুজিব আমি দেব মহেশ্বর, আর না যাব আমি চম্পকনগর। পুত্র নাহি বন্ধু নাহি সবে দুইজন, মরণকালে সোনার সঙ্গে না হইল দর্শন। কাহারে ডরিবে সোনা কোন ভিতে রবে, পুত্র শোক মনে উঠিলে কার মুখ চাবে। পদ্মার বিবাদে আমি হারাইলাম সকল, এত দেবের মধ্যে মোরে কানি করে বল। মহাকবে বলে চান্দ মনের সন্তাপে, চেয়েছিল নির্বন্ধ খণ্ডাবে কার বাপে। লক্ষ ছাগল দিয়া পুজি ভগবতী গঙ্গা, বিপরীত কালে ডুবাইল 14 ডিঙা। ব্রহ্মা বিষ্ণু আদি করি আর যত দেবা, অকারণে করে সবে চণ্ডিকার সেবা। ইন্দ্রচন্দ্র দিবাকর দেবতা পবন, দেবতা গন্ধর্বে পূজা করে অকারণ। এই সব দেবনিন্দা শুনিয়া শূল পানি, সকল দেবতাগণে করে দৈব বাণী। পদ্মাবতী পূজা করো চান্দ সদাগর, দন্তে দন্তে চাপিয়া সাধু করে কর্মর। কোন জনে আমারে কহিল হেন কথা, নিকটে পাইলে তার ভাঙিতাম মাথা। এ কথা কহিতে চান্দ মুখে নাহি আইসে, ঢেউয়ের আগে প্রাণ যায় ঝড় বাতাসে। নেতা বলে পদ্মাবতী কি ভাবো এখন, এইক্ষণে যাও তুমি গঙ্গার সদন। চান্দর যত ধন জন রাখো গঙ্গা স্থান, যখন বেহুলা চায় দিবা ততক্ষণ। এতে শুনিয়া পদা না করিল আন, আখির নিমেষে গেল গঙ্গার বিদ্যমান। গঙ্গার নিকটে গিয়া কহে পদ্মাবতী, প্রণাম করিয়া বলে শুনো ভাগীরথী। চান্দর যত ধন থুইলাম তোমার স্থানে, ভালো মতে মা তুমি রাখিও যতনে। আর কি বলিব মাগো তোমার চরণে, যখন বেহুলা চাহে দিবাগো তখনে। তুমি ছাড়া মা মোর নাহিকো সহায়, জানিয়া বিধান করো জীবা মনে লয়। এতেক শুনিয়া গঙ্গা পদ্মার বচন, ডাক দিয়া আনে তখন জলকন্যাগণ। গঙ্গা বলে শুনো সবে আমার বচন, চান্দর সকল কটক ভাসে সমুদ্র গহন। সাবধান হইয়া রাখিবা সঙ্গোপনে, যখন চাহিবে পদ্মা দিবা তক্ষণে। এতেক শুনিয়া তাহারা চলিল সত্বরে, আখির নিমেষে গেল সমুদ্র মাঝারে। যতক কটক আনে গঙ্গার পুরিত, আখির নিমেষে পদ্মা জিয়াইল তরিত। যেখানে আছে চান্দর 6 বেটা, সেখানে রাখিবা নৌকা 14 গোটা। ধন জন ইতি রাখিল যতনে, মেলানি করিয়া পদ্মা গেল নিজ স্থানে। চিত হইয়া ভাসে চান্দ নাহিক সম্বিত, দেখিয়া মনসা দেবী হইল হরষিত। মরা জ্ঞানে ছো মারে চিল আর কাকে, ব্যথা পাইয়া সদাগর মা বাপ ডাকে। বারেক প্রাণ রাখো দেব শূল পানি, কৃপা করো মোরে দেবী ভবানী। তুমি বিনে গো আমারে কে করিবে নিস্তার, এ ভব সংকটে মা তুমি করো পার। নাগ রথে পদ্মাবতী চাহেন কৌতুকে, চিত হইয়া ভাসে চান্দ সমুদ্রের বুকে। নেতা কহে শুনো কহি জয় বিশ্ব হরি, চান্দ পাছে মরিলে সোনেকা হবে রাড়ি। এক গাছি কলা গাছ আনিল কাটিয়া, আখর লিখিয়া গাছ দিল ভাসাইয়া। আমারে পুজোহ যদি চান্দ সদাগর, 14 ডিঙা ফিরাইয়া দিব তব ঘর। মোর পূজা না করিয়া করো অহংকার, এখন হারাবা প্রাণ সমুদ্র মাঝার। আপনে পণ্ডিত চান্দ স্থির করে মতি, হাসিতে হাসিতে পড়ে মনসার পাতি। আখর ভরিয়া চান্দ প্রস্রাব করিয়া, পুনর্বার পরে চান্দ জলে ঝাঁপ দিয়া। পত্র পড়িয়া চান্দর চক্ষুর পরে পানি, এবে পাছ নাহি ছাড়ে লঘু জাতি কানি। যায় যাও ছাড় প্রাণ কি লাগিবা রয়, লঘুর ভর্ৎসনা আর শরীরে না সয়।
উকি দিয়া চাহে চান্দ কেহ নহে কাছে, দোহাতিয়া বাড়ি মারে সেই কলা গাছে। নাগরথে পদ্মাবতী আইসে শীঘ্র গতি, কখন না ছাড়ে চান্দ আপন প্রকৃতি। নেতা বলে পদ্মাবতী চান্দর প্রাণ যাবে, চান্দ মরিলে তোমার পূজা নাহি হবে। ধন জন গেল কেবল আছে একেশ্বর, প্রাণে পাছে মরি থাকে চান্দ সদাগর। পদ্মার মহিমা কিছু বুঝান না যায়, মধ্যগঙ্গা হইতে চান্দ কুলের কাছে যায়। গায়ে বস্ত্র নাই চান্দ হুকি দিয়া চায়, সোনার কলসি পদ্মা গাঙেতে ভাসায়। কলসি পাইয়া চান্দর গায়ে বল বাড়ে, কলসি ভর করি চলিলেক পারে। ভূমি আকর্ষিয়া চান্দ তখন বসিল, দুই চক্ষু মুছিয়া ধান্দা ভাঙিল। জ্বর হইয়াছে বড় উপবাস জলপানে, পরিধেয় বসন নাই বসিতে বিবসনে। নেতার সঙ্গে যুকতি করিয়া পদ্মাবতী, কপটে হইলা দেবী ব্রাহ্মণের জ্যোতি। জ্যোতি বলে আরে চান্দ এড়াইয়া সংকট, আমার সাক্ষাতে কেন বসেছ ল্যাঙট। ব্রাহ্মণ জ্যোতি আমি তোমার ধর্মের মাতা, জ্যোতির কথা শুনিয়া চান্দর মনে লাগে ব্যথা। অধোমুখে হইয়া দেখে শরীর বিবসন, দুই হাতে অধোদেশ ধরিল তখন। এক হাত বস্ত্র দিরা দেবী বিষহরি, ধরা পাইয়া চান্দ ততক্ষণে পড়ি। বস্ত্র পরিয়া দুঃখ ভাবে মনে মনে, প্রণাম করিয়া পড়ে জ্যোতির চরণে। বিজয়গুপ্ত বলে গাইন হও সাবহিত, পয়ার এরিয়া বল লাচারির গীত। 14-11 উপদেশ বলমোকে শরীর বিদরে শোকে, যাইব মুই চম্পক নগরী। ভূমি আকর্ষিয়া গাও ধরিয়া জ্যোতির পাও, তুমি জ্যোতি মোর ধর্ম মাতা। আসিলাম লাভের আশ ধরিলাম ভিখারির বেশ, মোর দুঃখের বিস্তর কথন ধরিয়া জ্যোতির পায়। কান্দে চান্দর দীর্ঘরায়, শুনো মোর দুঃখের কাহিনী। দক্ষিণ পাটনে গেলাম বহুমূল্য ধন পাইলাম, লইয়া গেল লঘুজাতি কানি। শুনিয়া চান্দর ভাস মনে মনে পদ্মা হাস, কানি নাম হয় কোন জনা। চান্দ বলে পোছো কি মনসা শিবের জি, তাহার দক্ষিণ চক্ষু কানা। জ্যোতি বলে সাধু শুনো এহেন পুরুষের গুণ, মুখে আইসে কেবা কাহারে সহি। বুঝিলাম কার্যের ভাও মুখদোষে পীড়া পাও, ইহাতে মনসার দোষ নাহি। সহজে উদারমতি আমি ব্রাহ্মণের জ্যোতি, পথের উদ্দেশ্য আমি নাহি জানি। কিবা চাহ তুমি হেতা, চম্পক নগর কোথা, লোকমুখে কবু নাহি শুনি। হেরো দেখো কত দূর কনক মাণিক্যপুর, এখানে মাগিলে পাবা অন্ন। পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, যাহার সদয় নারায়ণ। 14-12 প্রণমী তোমারে পদ্মা মোরে কর দয়া, হৌক মধুর গীত দেহ পদ ছায়া। হেতায় মহাসাধু রহিলা এই মতে, শোনেকার কথা শুনো এক মন চিত্তে। রাত্রিদিন ভাবে রানী সাধুর মঙ্গল, নানা রূপে শোনেকা ভাবিয়া বিকল। শোনেকারে দেখিতে আইল যত নারীগণ, শোনেকার উদর দেখে গর্ভের লক্ষণ। সোমাই পণ্ডিত বলে শোনেকা গো মাও, পঞ্চমাস হইল তোমার পঞ্চামৃত খাও। সোনাইয়ের 6 পুত্র নীল যমরাজ, মোরে গর্ভের তনয় কি করিবে কাজ। বৃদ্ধকালে পুত্র মোর কি করিবে কাজ, এখন পঞ্চামৃত খাবো মুখে বাসি লাজ। 6 মাস গিয়া সপ্তমুষা হেন, বিদিত হইল যত গর্ভের লক্ষণ। অতি ক্ষীণ হইল তনু পেটে নাহি ভোগ, খাইতে না পারি অল্পক্ষণে ওক। তিতইল জামির আর বদরি ছোলাং, সর্বক্ষণ তাম্বুল মুখে নাহি রং। রাত্রিদিন ভাবে রানী সাধুর মঙ্গল, নানারূপ ভাবিয়া শোনেকা বিকল। অন্ন জল না খায় শুইয়া থাকে রাত্রিদিন, শরীর অচল হইল তনু হইল ক্ষীণ। আর কিছু না খায় ঝিকর খাইতে মন, লতা পাতা শাক খাইতে করিল যতন। অবশেষে ধাই আসি করিল জিজ্ঞাসা, কি বস্তু খাইতে তোমার গিয়াছে আশা। সোনা বলে ওগো ধাই কি কহিব কথা, আনিয়া গাছিক শাক দেও লতা পাতা। 14-13 রতি ধাইয়ের সঙ্গে সোনাই করিল উত্তর, শাক খাইতে ইচ্ছা হইয়াছে মোর। শাক তুলিতে যায় ধাই চেরি, বাহুলাড়া দিয়া ফিরে বাড়ি বাড়ি। পরিয়া পাটের শাড়ি শাক তুলিতে বেড়ায় বাড়ি বাড়ি। নাচে ধাই দিয়া বাহুলাড়া, শাক তুলিতে পড়িয়া গেল সারা।
ধাই ফিরে দিয়া কাকলি হাতা, গাছি শাক দেও লতা পাতা। সাধের শাক খাইব রানী, আনিবা তুয়া সলুফা ঠেনাঠেনি। গিয়া গাঙড়াইয়া তোলে আর নলিতা, মধুলতা খাইয়া আর পোলতা। লাউর ভাঙে আগা, কুমোরের ভাঙে ডোগা, বাছিয়া বাছিয়া তোলে শাক ঢোল কামালির আগা। ঢুলায়া নটিয়া তোলে আর স্বরূপা, মরিচের আগে তোলে রান্ধনি ধনিয়া। শাক তুলিয়া ধাই ঘরে যায়ে, সানন্দে বিজয় গুপ্তে গায়ে। 14 রাজ্যের ঠাকুর চান্দ সোনা তার ঘরণী, সাধের শাক খাইতে আনে যতেক বানি আনি। স্নান করিয়া চড়াইল রন্ধন, আছিল সামগ্রী যত আনিল তখন। রাজ্যের ঠাকুর চান্দ ধনে অন্ত নাই, রন্ধন সামগ্রী যত রাখিল ঠাই ঠাই। আগে পূজিল অগ্নি জবা ফুল দিয়া, লইল সামগ্রী যত ভাগ ভাগ করিয়া। তেঁতুল চলার অগ্নি জলে ধপ ধপ, নারিকেল কোড়া দিয়া রান্ধে মুগের স্যুপ। ধীরে ধীরে জলে অগ্নি একমতো জাল, করিরে বেতাগে রান্ধে কলাইর ডাল। ঝিঙা পোলা কারি রান্ধে কাঁঠালের আটি, নারিকেল কোড়া দিয়া রান্ধে বটবটি। আনিয়া বাথুয়া শাক করিল লেচ ফেঁচা, লাড়িয়া চাড়িয়া রান্ধে দিয়া আদা ছাঁচা। জমানি পুড়িয়া ঘৃতের তৈলে পাক, কটু তৈলে ভাজি তোলে গিমা শাক। নানা প্রকারে রান্ধে অনেক সুরস, অনেক প্রকারে রান্ধে পিষ্টক পায়স। নিরামিষ রান্ধিয়া রাখিল এক ভিত, মৎস্যের ব্যঞ্জনে শোনেকা দিল চিত। মৎস্য মাংস কাটিয়া করিল ভাগ ভাগ, রহিত মৎস্য দিয়া রান্ধে কলতার আগ। এখানে রহিত মৎস্য মানে হচ্ছে রুই মাছ। খান খান করিয়া কাঠিয়া লইল চই, ঝাঁঝ কটু তৈলে রান্ধের বাইন মৎস্যের খই। চেঙ্গ মৎস্য দিয়া রান্ধে মিঠা আমের বউল, কলার মূল দিয়া রান্ধে পিপিলিয়া শৌল। কই মৎস্য দিয়া রান্ধে মরিচের ঝোল, জিরা মরিচে রান্ধে চিথলের। উৎপল মৎস্য আনিয়া তার কাটা করে দূর, গোলমরিচে রান্ধে উপলের পুর। আনিয়া ইলিশ মৎস্য করিল ফালা, তাহা দিয়া রান্ধে ব্যঞ্জন দক্ষিণ সাগর কলা। শৌল মৎস্য কাটিয়া করিল খান খান, তাহা দিয়া রান্ধে ব্যঞ্জন আলু আর মান। মাগুর মৎস্য আনিয়া কাটিয়া ফেলে ঝুড়ি, তাহা দিয়া রান্ধে ব্যঞ্জন আদা মাড়ি। শাইল তণ্ডুল অন্ন রান্ধিল বিশেষ, 2-3 প্রকার রান্ধে পিষ্টক পায়েস। রন্ধন করিয়া রানীর আনন্দিত মন, বন্ধু বান্ধব লইয়া করিল ভোজন। 9 মাস গিয়া হইল 10 মাস, প্রসব হইতে সোনার হইল উল্লাস। বেদনা জন্মিল তার শরীর দুর্বল, বেদনা ধরিল রানীর উদর ভিতর। বেদনায় কাতর রানী দুঃখে লাগে বড়ি, এই কালে বলো ভাই করুণ লাচারি। 15 বর দিল বিষহরি 10 মাস গর্ভে ধরি, আজি সোনার প্রসব সময়। উদরে দারুণ ব্যথা তুলিতে না পারি মাথা, এবার পদ্মা রাখিও আমায়। পাও করে থরথর দেশে নাহি সদাগর, না জানি কি হইবে আমার। কাকুলি বেদনা করে উদর ছিড়িয়া পড়ে, পদ্মাবতী দিলা কিবা বর। দেখিয়া সোনার মুখ পদ্মার মনেতে দুঃখ, কামরূপে নামে ক্ষিতি তলে। সোনেকার ঘরে ঢুকি চাহিল অমৃত আখি, তখন সোনেকার গর্ভ চলে। অচেতন হইল তাই তুলিতে না পারে কায়, উদরে বেদনা গুরুতর। বেদনা হইল বড় ধাইকে কহিল ধর, প্রাণ মোর করে থর থর। কান্দে সোনা উচ্চস্বরে কোথা গেল সদাগরে, ভয় অঙ্গ কাঁপে থর থর। পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, ভূমিতে পড়িল লক্ষিন্দর। 14-16 ধরল মোরে ধরল বেরিয়া, বৃদ্ধকালে হইল ছাওয়াল আনন্দ লাগিয়া। ধরগো 6 পুত্রবধূ ধরগো বেরিয়া, বৃদ্ধকালে ছেলে হয় মারে পুড়িয়া। এ খাটাল হইতে সোনা ও খাটালে যায়, মধ্য খাটালে সোনা গড়াগড়ি যায়। রাম লক্ষণ 2 শূল সোনার কাকালে চড়িল, হস্তজোড়ে লক্ষিন্দর ভূমিতে পড়িল। মাটিতে পড়িয়া বালক ওয়া ওয়া বলে,
হেনকালে ধাই মা তুলে নিল কোলে, পুত্র বলি সবে করে হুলাহুলি, আনন্দিত হইল যত নারীগণে মিলি, সোনার কাটারে দিয়া নারী ছেদ কইল, গঙ্গা জলে স্নান করি মায়ের কোলে দিল। চৌদিকে বাজনা বাজে সখী সর্বজন, পুত্রমুখ দেখি সোনার আনন্দিত মন, নেতের কাণ্ডার মাঝে চৌদিকে বাজায়, দুই হাতে ধরিয়া পুত্র কোলে লয়, পুত্র কোলে করি সোনাইয়ের সুখ হইল বড়ি, এই কালে বলে গায়েন সরসলাচারী। 14-17 পাখালিয়া গঙ্গাজলে পাঠুর মাথায় তৈল ঢালে, আনন্দিত সর্বজন, দেখিয়া পুত্রের মুখ শোনে কার বড় সুখ, বাজে সব বিবিধ বাজন, ভেউর মৃদঙ্গ বাজে আনন্দিত সর্বরাজ্যে, হইল পুত্র চান্দ ভাগ্যবান, ঢাক ঢোল বাজে করা সর্বরাজ্য পাইল সারা, শুনিয়া আনন্দ সর্বজন, নেতার কাণ্ডার মাঝে চৌদিকে বাজনা বাজে, পুত্র করে লইল শোনে কায়, পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, মনসার দাস হইল লখাই। 14-18 এই 2, 3, 4 5 দিন গণন, 6 দিন ষষ্ঠী পূজা নিশি জাগরণ, সপ্তমে উঠানি করে শাস্ত্র ব্যবহার, দিনে দিনে বাড়েই লখাই পদ্মাবতীর বর, 6 মাস যখন এতে হইল কুমার, অন্নপ্রাশন জন্য দ্বিজ আনিল বিস্তর, সংবাদ দিয়া আনিলেক সময় ব্রাহ্মণ, শুভক্ষণে করিলেক অন্ন আরম্ভন, শোনেকার তরে যুক্তি করিল তখন, থুইল লক্ষিন্দর নাম ওঝা বিচক্ষণ, পুত্রমুখ দেখিয়া সময় মনে মনে হাসে, গগনে উদয় যেন শরতের শশী, দিনে দিনে বাড়ে কুমার দেবতার বর, 1, 2, 3 হইল চতুর্থ বৎসর, চান্দর ব্যথিত বড় সময় ব্রাহ্মণ, শাস্ত্র পরাণ তারে হইয়া এক মন, দিনে দিনে বাড়ে লখাই মনসার বর, 7 বৎসরের হইল কুমার লক্ষিন্দর, শুভ দিন পাইয়া করাইল কর্ণভেদ, রাজনীতি শিখাইল জানাইল বেদ, শুভ দিনে লক্ষিন্দরের বিদ্যা আরম্ভিল, নানা বিদ্যায় লক্ষিন্দর রত্নতুল্য হইল, সুচরিত্র বুদ্ধিমান মধুমাখা বাণী, সর্বশাস্ত্রেতে বিদ্বান হইল তখনই, রাজার তনয় লখাই সিংহাসনে বসে, সূক্ষ্ম বিচার করে সে মধুর আবেশে, এই মতে রহিল হেতা বাল লক্ষিন্দর, হেতায়ের দেশেতে চলে চান্দ সদাগর। 14-19 কবু নাহি জানে চান্দ মাগিবার ভাও, ঘরে ঘরে বেড়াইয়া বলে বাপ মাও, কলার বাকল পায় অনেক যতনে, তাই দেখি সদাগর হরষিত মনে, উদর ভরিয়া আজি করিব ভোজন, এতদিনে প্রসন্ন হইল দেব ত্রিলোচন, এতে ভাবিয়া নামে জলের ভিতর, স্নান করি সদাগর পুজিল শঙ্কর, নেতা বলেন পদ্মাবতী চান্দর জাতি যায়, কলার বাকল হরি আনহ হেতায়, নেতার বলে পদ্মা না করিও আন, গাভীরূপে কলার বাকল হরিল তখন, গাভী দেখিয়া চান্দ করে হায় হায়, লঘু জাতি কানি আমার বাকল খেয়ে যায়, মোর হাতে আছে বড় হেতালের গোড়া, চোরা গাভীর লাগ পাইলে করিতাম গুড়া গুড়া, এই মতে চান্দে কান্দে দুঃখ পাইয়া অতি, বিজয় গুপ্তের রাখো দেবী পদ্মাবতী। 14-20 বিষাদ ভাবিয়া চলে নগর ভিতর, কেহ বলে কেবা তুমি কি নাম তোমার, কেহ বলে এই বেটা হয় দুষ্ট চোর, কেহ বলে এই বেটা সহজ বর্বর, উলটি পালটি বেড়ায় নগর মাঝার, নগর প্রধান হয় সাধুচন্দ্রধর, হীরাবতী নামে রানী আছে তার, অতি ধার্মিক রানী পরমা সুন্দর, চান্দর কাকতিয়ার দেখিয়া ভ্রুকুটি, দাসী দিয়া পাঠাইল চাউল 1 মুঠি, মনের হরিষে চান্দ স্মরে জগন্নাথ, বন হইতে ছিঁড়িয়া আনিল কচুর পাত, চান্দ বলে গোসাই মোর হইল সদয়, 1 চাউল খেয়ে এখন বল করি গায়, যদি মোরে সদয় হইল মহেশ্বর, ধীরে ধীরে যাব আমি চম্পকনগর, মনের হরিষে সাধু স্নানেতে চলিলা, কুলেতে রাখিয়া চাউল জলে ঝাঁপ দিলা, পদ্মাবতী বলে নেতা শুনহ বচন, তার কাক রূপে চাউল করহ হরণ, পদ্মার বচনে নেতা হাত করে জোড়া, কাক রূপ ধরিয়া আকাশে করে উড়া, স্নান করিতেছে সাধু মনের হরিষে, চাউল লইয়া কাক উড়িল আকাশে, চান্দ বলে হরি হরি কি করো বিধাতা, আজিকার উপবাসে প্রাণ রবে কোথা,
রহ রহ বলি চান্দ কাকের তরে বলে, বিষাদ ভাবিয়া চান্দ পরে ভূমিতলে। ঝাড়িয়া গায়ের ধুলা উঠিল সত্তর, লড়ে লড়ে যায় চান্দ হেতাল করি ভর। ধীরে ধীরে যায় চান্দ হেতাল করি ভর, উপবাসে দুর্বল হইয়াছে সদাগর। নয়নে না দেখে চান্দ চক্ষে পড়ে ধান্দা, হাঁটিতে না পারে চান্দ পায়ে পড়ে বান্ধা। শাড়ি দিয়া পশারিতে বেচিতেছে মাছ, ধীরে ধীরে গেল চান্দ তা সবার কাজ। চান্দ বলে বাপ ভাই হেরো দেও চিত, এক গোটা মৎস্য দেও কাঙালের ভীত। ভ্রুকুটি দেখিয়া দুধ লাগিল অন্তরে, এক গোটা মৎস্য ধরি দিলেক চান্দরে। সফরি খলিশা চেঙ্গ গড়ই উৎপল, মৎস্য দেখিয়া চান্দর গায়ে হইল বর। বন হইতে কচু পাতা তুলিয়া আনিল, বান্ধিয়া নির্যাস মৎস্য তথা হইতে গেল। কে বুঝিতে পারে পদ্মার পরিপাটি, নেতা নেতা বলি পদ্মা হাসে খটখটি। মহাদেবের পুত্র চান্দ নহে ছোট জন, অসুচি হইয়া মৎস্য খাইবে এখন। এই মৎস্য খাইলে চান্দর যাবে জাতি, এই মৎস্য হরিয়া তুমি আনো শীঘ্র গতি। পদ্মার বচনে নেতা হস্ত করে জোড়া, চিল রূপ ধরিয়া আকাশে করে উড়া। মৎস্য থুইয়া চান্দ নামে রেগ জলে, হেন সময় মৎস্য সকল লইয়া গেল চিলে। ধর ধর বলি চান্দ উঠিলে তরে, আকাশ ভাঙিয়া পড়ে মাথার উপরে। দূর দেশে গেল চিল না দেখে নয়নে, ভূমিতে পড়িয়া কান্দে ধরা দুই নয়নে। চান্দ বলে হরি হরি কি করো গোসাই, এত দুঃখ দিলাম ওরে তব ক্ষমা নাই। ধীরে ধীরে চলে চান্দ হেতাল করি ভর, উপবাসে দুর্বল বড় চান্দ সদাগর। নয়নে না দেখে চান্দ চক্ষে দেখে ধান্দা, হাঁটিতে না পারে চান্দ পায়ে লাগে বান্ধা। পথেতে বসিল চান্দ বিষাদ ভাবিয়া, হেন কালে কাঠুরিয়া যায় শাড়ি দিয়া। চান্দ বলে ভাই সব শুনো দিয়া মন, কোন কার্যে তোমরা সব করিছ গমন। চান্দর কথা শুনিয়া সবার দুঃখ লাগে, অকপটে কহে কথা সদাগর আগে। কহিব তোমার ঠাই স্বরূপ বচন, কাষ্ঠ ভাঙিবারে মোরা করেছি গমন। চান্দ বলে ভাই সব না ভাণ্ডিও মোরে, সঙ্গে করি নেও মোরে কাষ্ঠ ভাঙিবারে। তোমরা সব দুঃখী জন, দুঃখীর বুঝো কাত। কাষ্ঠ বোঝা ভাঙিলে মিলিবেক ভাত। শুনিয়া চান্দর কথা হাত দিল নাকে, আইসো আইসো বলি তাহারে সবে ডাকে। এতেক শুনিয়া চান্দ বল পায় গায়, মনের হরিষে কাষ্ঠ ভাঙিবারে যায়। কেহ কাঠের দাও দিয়া কেহ হাতে ভাঙে, হাঁস পরিহাসে করে নানা রঙ্গে। কাষ্ঠ ভাঙে সাধু চান্দ আপনার মনে, অশুভ ভাবনা হইল পদ্মাবতীর মনে। পদ্মা বলে নাগগণ মোর বোল ধরো, চান্দর সম্মুখে বাসা ভীমরুলের করো। পদ্মার বচনে নাগ চলিল তখনে, মনের হরিষে বাসা বাঁধিল যতনে। বিধির নির্বন্ধ কভু না যায় খণ্ডন, ভীমরুলের বাসা দেখি কাঁঠাল হেন জ্ঞান। তবে চান্দ সদাগর ভাবে মনে মন, এতদিনে গোসাই মোর হইল প্রসন্ন। মনে ভাবে চান্দ কাঠুরিয়া পাছে জানে, আগে যাও কাঠুরিয়া শেষে যাব আপনে। ভাগ ভাগ করি কাষ্ঠ লইল বান্ধিয়া, চান্দরে ডাকিছে সবে আইসো বলিয়া। না আসিল চান্দ সবে চলিল ডাকিয়া, চলে গেল কাঠুরিয়া কাষ্ঠ বোঝা লইয়া। আরে আরে চাহে চান্দ গেল কত দূরে, মনের হরিষে চান্দ চলিল সত্তরে। হাতেতে হেতাল বাড়ি মনের কৌতুকে, দোহারিয়া বাড়ি মারে কাঁঠালের বুকে। বাড়িতে পাইয়া ব্যথা ভীমরুল রোখে, চান্দরে বেরিয়া খায় নাকে মুখে ঠোঁটে। মরিনু বলিয়া চান্দ গড়াগড়ি যায়, হেতাল বাড়ি ফেলাইয়া কান্দে দীর্ঘরায়। নাক পুড়ে পদ্মাবতী হাসেন কুতূহলে, আকাশে ভীমরুল পোকা তখনেতে চলে। তখনে বণিক চান্দ পাইল সম্বিত, কাষ্ঠ বোঝা লইয়া সে চলিল তড়িৎ। হেতালবাড়ি ভর করি চান্দ ধীরে ধীরে যায়, কাষ্ঠলবা বলি ডাকে উচ্চরায়। কাষ্ঠ বোঝা লয়ে চান্দ বেড়ায় নগরে, কুমারের বউয়ারি ডাকিল তাহারে। সহজে দয়াল বড় কুমারের বউয়ারি, কাষ্ঠ বোঝা লইল দিয়া চারি পণ করি।
চান্দ বলে প্রসন্ন হইল ত্রিলোচন, এক বোঝা কাষ্টে পাই করি চারিপন। দুই উরুর মধ্যে করি থুইয়া, ভাগ করিল চান্দ হরিষ্য হইয়া। এক পণ করি দিয়া ক্ষৌর শুদ্ধি হব, আরেক পণ করি দিয়া চিরাকলা খাব। আরেক পণ দিয়া নটি বাড়ি যাব, আরেক পণ করি নিয়া শোনে কারে দিব। মন কলা খায় চান্দ মনের হরিষে, নাগরথে থাকি পদ্মা খলখলি হাসে। কুমারের বাড়ি পদ্মা অন্তরিক্ষে আইসে, চাহিতে চাহিতে গেল কাষ্ঠবোঝার পাশে। কাষ্ঠবোঝা পদ্মাবতী করিল সর্বময়, দেখিয়া কুমারের নারী পাইল বড় ভয়। কপটে বেচিছে সর্প হেন মনে লয়, উচ্চস্বরে ডাক দিয়া শাশুড়িকে কয়। বধূ বলে ঠাকুরানী শোনহ বিনয়, কোথাকার বেদিয়া বেটা সাপ বেচি যায়। এতে শুনিয়া বুড়ি বনে পাইল ব্যথা, লড় দিয়া গেল বুড়ি পুত্র আছে যথা। মায়ের বচনে সেজে লড়ে লড়ে যায়, লড় দিয়া গেল কাষ্ঠ আছয়ে যথায়। স্ত্রী বলে প্রাণনাথ শোনহ বচন, সর্পে গেলা বেচি নিল করি চারিপণ। এত শুনি কুমারের ক্রোধ বড় হইল, লড় দিয়া গেল তবে চান্দ যথা ছিল। করি ভাগ করে চান্দ পথেতে বসিয়া, হেনকালে কুমারিয়া উত্তরিল গিয়া। চারিপণ কৌড়ি লয়ে ততক্ষণে, গলায় কাপড় দিয়া আপন বাড়ি আনে। পরের কিবা ব্যথা, চোপায় চাপড় মারে আর ঘাড় কাতা। ঘাড় নোয়াইয়া মারে উভা করি কিল, পাথর প্রমাণ যেন পড়ে দারুণ শিল। চুলে ধরিয়া তারে মারে পাকলাড়া, চান্দে বলে মারে এরি দেও তো বাপুরা। চরণে প্রহার মারে যত মনে লয়ে, ভূমিতে লোটায় চান্দ গড়াগড়ি যায়। দাড়িতে ধরিয়া তারে করিল অবস্থা, এই কালে আসিল তথা কুমারের মাতা। বুড়ি বলে মারো কেন কিবা বাসো ভালো, মনে মরণের ঘায়ে বাঁচে মরে তো কাঙালো। হিতবচন কহি শোনো মোর কথা, এড়িয়া দাও কাঙালিয়ারে যাওক যথা তথা। চান্দের চুল এড়ি দিল মায়ের বচনে, অব্যাহতি পাইয়া চান্দ চলিল তক্ষণে। কুমারে মারিছে চান্দর গায়ে লাগিছে ধুলি, পথে পথে হাঁটে চান্দ হস্তে হেতালি। দুঃখিত হইয়া চান্দ ধীরে ধীরে যায়, চকিতে নাপিত বেশে আসিল নেতায়। নাপিত দেখিয়া চান্দ বলিলে তারে, দাড়ি হইয়াছে ভাই কামাইয়া দাও মোরে। নেতা তখন চান্দকে কামাতে লাগিল, পায়ে থেকে নাপিতের জল পড়ে গেল। নাপিত বলে কিছুকাল রহ এই স্থান, জল আনি বলে নাপিত করিল প্রস্থান। একদিকের দাড়ি নাই আরেক দিকের মোচ, চান্দকে বানালো যেন কালি চূর্ণির ছোচ। নাপিত না এলো দেখে অনেকক্ষণে যায়, নাপিত বলে ডাকিয়া বেড়ায়। নাপিত বলিয়া চান্দ ধরে যারে তারে, সকলে চান্দকে ধরে অপমান করে। কানমলা খায় চান্দ মনের হরিষে, নাগরথে পদ্মাবতী চাহেন বিশেষে। ক্ষুধায় কাতর চান্দ পলাইয়া যায়, সম্মুখে কলাই ক্ষেত দেখিবারে পায়। উদ্দেশ্যে দুর্গাকে চান্দ করি নিবেদন, খেতে বসি কলাই গুটি করিছে ভক্ষণ। খেতে আসিয়া চাষা ধরিলে তারে, ক্রোধ করি তারে লাথি চাপড় মারে। গৃহস্থেরে বলে চান্দ মেরো না রে ভাই, তোমার বাপের পুণ্যে কলাই শাক খাই। মেরে ধরে চাষা তারে দিলেক ছাড়িয়া, ক্ষুধায় আকুল চান্দ চলিল ছুটিয়া। উপবাসে প্রহারে চান্দর শরীর জর্জর, ধীরে ধীরে চলে চান্দ হেতালে করি ভর। গজদন্ত নামে মণ্ডল নগর মাঝার, ধনে অন্ত নাহি তার সম্পত্তি বিস্তর। 100 হাল তার খামারেতে আছে, শতে শতে পাইক খাটিছে তাহার পাছে। ধীরে ধীরে গেল চান্দ তা সবার স্থানে, ভক্তিভাবে কহে সাধু বিনয়ে বচনে। অন্ন দিয়া দুঃখীজনে করহ পালন, পুণ্যবন্ত ধর্মশীল তুমি মহাজন। মণ্ডল বলে ভাই আর কত কই, কার্য করিলে ভাত আছে সর্বঠাই। এখন করহ কর্ম শীঘ্র চালাও হাত, কর্ম আগে করো ভাই শেষে খাবা ভাত। এতেক বলিয়া বেটা মনে মনে পাচি, চান্দরে আনিয়া দিল একখানি কাচি। ধান্য নিরাইতে চান্দ মনে বাসে ভালো, হেনকালে পদ্মাবতী পাতিল জঞ্জাল। কে রাখে বিধাতা করিলে মন্দ, নয়নে না দেখে চান্দ সব ধানে ধন্দ।
ধান্য না চিনে চান্দ সবে পায় দুর্বা, ধান্য কাটিয়া চান্দ করে থুবা থুবা, কামরূপে মনসা করিল হুড়াহুড়ি, ঘাস থুইয়া চান্দ ধান্যের কাটে গুড়ি। বিকাল বেলায় মণ্ডল আসিল চাহিতে, একে একে যায় মণ্ডল সকলের ক্ষেত্রে। এই চাহিতে চাহিতে মণ্ডল বেড়ায় কৌতুকে, সর্বশেষে গিয়া চান্দর ক্ষেত্রে ঢোকে। দেখিয়া চান্দর কার্য উড়িল পরাণ, ধানের শোকেতে সে হারাইল জ্ঞান। একি একি মণ্ডল বলে সারা সর্বক্ষণ, ধানের শোকে মণ্ডলের অধিক পড়ে মন। মার মার করিয়া মণ্ডল করে হাহাকার, সকল কৃষাণে মিলি করিছে প্রহার। চরণে প্রহার করে কেহ মারে ঠেলা, কেহ বলে হেন করব কেন করিলে শালা। কাখের তলে তুইয়া মাথা উভা মারে কিল, পাথর সমান যেন ঝরে পড়ে শিল। প্রহারের খায় চান্দ হইল কাতর, আথে ব্যথে গেল মণ্ডল আপনার ঘর। নিঃশ্বাস না বহে দেখি সকলে এড়িয়া, মরিল ভাবিয়া বেটা গেল পলাইয়া। আর রাখি চাহে চান্দ মণ্ডল গেল ঘরে, হেতাল বাড়ি ভর করি ধীরে ধীরে সরে। মার খাইয়া চান্দ আরে আরে চায়, আমারে মারিয়া শালার বেটা যায়। ধীরে ধীরে যায় চান্দ হেতাল বাড়ি হাতে, একজন দেখে চান্দ ধান্য নিড়াইতে। কোন পথে যাব ভাই চম্পকনগর, কৃপা করি কহ ভাই আমার গোচর। প্রথমে যাইও ভাই উদাসীন পাড়া, তাহার পরে যাইও গ্রাম কাইম পাড়া। এই রূপে হাঁটিয়া যাইবা কত দূর, অবশেষে পাবা গিয়া চম্পকনগর। এই কথা শুনিয়া হরিশ সদাগর, সেই পথে যায় সাধু গায়ে করি বল। প্রথমে চলিয়া গেল উদাসীন পাড়া, তার পাছে গেল গ্রাম কাইম পাড়া। ভট্টাচার্য বসিয়াছে পুকুরের পার, তথায় চলিয়া গেল চান্দ সদাগর। কোন রাজ্যে ঘর তোমার জিজ্ঞাসেন দ্বিজবর, আপন পরিচয় দেন চান্দ সদাগর। চম্পকনগরে বাস নাম চন্দ্রধর, 14 ডিঙা লইয়া গেলাম দক্ষিণ শহর। জলমধ্যে বিড়ম্বিল লঘুজাতি কানি, অন্ন ভিক্ষা চাই আমি শুনো দ্বিজ মণি। এতেক শুনিয়া দ্বিজ করিল উত্তর, মোর দাসী আছে বিবাহ করিয়া থাকো মোর ঘর। এতেক বলিয়া দ্বিজ চান্দরে যায় লইয়া, আপন পুরীর মধ্যে গেলেন চলিয়া। দ্বিজ বলে হেরো আইস ছাচিয়া, তোর ভাগ্নির ঠাই দেও নিয়া বিয়া। সেই মাগি হরিশ হইল বড় ভালা, 2টা স্তন যেন 2খানা ছালা। ঝাঁটা কাটা মাথা আঙ্গুল 2 চারি চুল, চান্দর সম্মুখে দাঁড়ায় যেন আচা ভুয়া ভুল। হস্ত পাতিল তখন সদাগর, কতখানি তৈল আনি দিল দ্বিজবর। স্নান করিবারে চলে চান্দ সদাগর, বনের আগে গিয়া সাধু উড়িয়া দিল লড় দিয়া যায় সাধু ফিরি ফিরি চায়। মনে মনে ভাবে চান্দ পাছে মাগিয়ায়, বিশেষিয়া ভাবে তবে চান্দ অধিকারী। সম্মুখে দেখে এক বিচিত্র বাড়ি, সেই দেশের রাজা নাম চন্দ্রধর। অন্যায় ন্যায় বুঝে পরম সুন্দর, আচম্বিতে চান্দ সেই পথে যায়। মিতা মিতা বলি তারে ডাকে উচ্চরায়। ফিরিয়া চায় চান্দ চিনিতে না পারে, লড়াইয়া আসে তাহার গলা ধরে। মিতার তরে কহে চান্দ দুঃখ লাগে বড়ি, এই কালে বলো ভাই সরস লাচারি। 14-21 দক্ষিণ পাটনা দূর ও কনকনগরপুর, তথা রত্ন রহে গড়াগড়ি। হীরামণি মাণিক্যধন হেলা করে সর্বজন, চট হরিদ্রায় বড় করি। তথায় নানা ধন পাইয়া দেশে চলিলাম ধাইয়া, তরিতে আসিলাম কালিদয়। হেনকালে বিধি লাগে আকাশ ঢাকিয়া মেঘে, বিবাদে লাগিল মনসায়। ঝাপে ঝাপে বহে বাও আজরে না রহে নাও, ধনজন হারাইলাম সকলে। কানি করিল বল ধনজন গেল তল, প্রাণ রক্ষা পাইলাম পুণ্য ফলে। মণ্ডল কহিছে মিতা না কহিও দুঃখের কথা, এত দুঃখ সহন না যায়। আজ নিশি অবশেষে যাইও আপন দেশে, সানন্দে বিজয়গুপ্ত গায়। 14-22 কি কথা তোমারে বলিবরে মিতা,
অন্ন দিয়া প্রাণ রাখো শেষে শুনবা কথা। এতে শুনিয়া মণ্ডল চলিল সত্বর, কহিল সকল কথা গৃহিণী গোচর। গৃহিণীরে ডাকিয়া কহিল সব কথা, রন্ধন করহ শীঘ্র খাবে চান্দমিতা। এতে শুনিয়া যায় করিতে রন্ধন, একে একে রান্ধিলে 50 ব্যঞ্জন। দেবার্চনা করি সাধুর আনন্দিত মন, বাড়ির ভিতরে যায় করিতে ভোজন। সুবর্ণের থালে রানী অন্ন লইয়া, চান্দর সম্মুখে দিল হাত বাড়াইয়া। পদ্মাবতী বলে নেতা ঝাটে তথা যাও, মায়ারূপ ধরি গিয়া সকল অন্ন খাও। মায়া করি নেতা বসিলেন সদাগরের পাশে, চান্দ বলে খাবো আমি মনের হরিষে। অন্ন পাইয়া পঞ্চগ্রাস করে সদাগর, মায়ারূপে সেই অন্ন হরে বিষহর। বিজয়গুপ্ত বলে গায়েন কৌতুক হইল বড়ি, এই কালে বলো ভাই সরস লাচারি। 14-23। প্রথমে দিলাম ভাত কাশি, তারে কইল পঞ্চগ্রাসী। হেন করি ভাত গ্রাস করে, নাকের বাসি চরচর করে। ননদিনী তোর ভাইয়ারে ডাক দিয়া আনে সানে, এক কথা কহি কানে কানে। কথায় বার্তায় থাকুক বসিয়া, আর চাউল দেম চড়াইয়া। পইরাজে মন দে মন্দ গুনিয়া ছালা, হাতের বদলে দেও চিরাকলা। অম্বল পাড়িত পড়িয়া তোলো হাত, তাতে পাইল 14 কাটি ভাত। খায় আর মোর দিকে চায়ে, ভাত না পাইয়া মোরে পাছে খায়ে। ভাত না পাইয়া রহিল ক্রোধ মনে, সমুদয় হাড়ি শূন্য করিল তখনে। চান্দ বলে কিসের করো কানা কানি, ভাত না থাকে এখন আনো অম্বল পানি। ভাইয়ের বধূ দাদার বধূ তোরা হেতায় আয়, বেড়া ভাঙিয়া তবে রান্ধনি পালায়। ভোজন করিতে নারে মরে ক্ষুধা নলে, আচমন করিবারে সদাগর চলে। ক্ষুধা পাতে কতক্ষণ রহে সদাগর, ভোজন করিয়া সাধু উঠিল সত্বর। ভৃঙ্গারের জলে করে মুখ প্রক্ষালন, কর্পূর তাম্বুলে করে মুখের শোধন। দুই মিতা একত্রেতে বসিল তখন, চন্দ্রধর বলে মিতা শুনহ বচন। শোনেকারে না দেখিয়া পড়ে মোর মন, চম্পকনগরে আমি যাইব এখন। মণ্ডল বলিছে মিতা কেন যাও দেশে, দিন কয়েক থাকো মিতা মনের হরিষে। এই মতে রহে সাধু মনের হরিষে, বিকালে ভোজন করে হরিষ বিশেষে। শয়ন করিতে সাধু করিল গমন, বিচিত্র পালঙ্কে সাধু করিল শয়ন। নাগরথে পদ্মাবতী চিন্তিয়া বিকল, এখানে চান্দরে আমি দিব কিছু ফল। নাগ পাঠাইয়া নিশাভাগে প্রহর করে, প্রাণশক্তি মিতা ডাকে সদাগরে। এতে শুনিয়া চান্দর কাকুতি বচন, মিতা বলি ঘরে ঢুকিল তখন। মণ্ডল দেখিয়া নাগ আকাশে উড়া, পদ্মার সাক্ষাতে যায় পর্বতের চূড়া। চান্দ বলে শুনো মিতা আমার বচন, দুই বেটা চোর মোরে করিল নিধন। এসব বলিতে হইল রজনী প্রভাত, বিনয় করিছে কথা মিতার সাক্ষাৎ। মধুর বচনে কহে মিতার সাক্ষাতে, দোলা আনি দেহ মিতা যাইব দেশেতে। চারিজনে দোলা বহে চলে সদাগর, বহুমূল্য ধন মণ্ডল দিলেকে বিস্তর। লোকজন বহু দিল সদাগর শনে, পথেতে আসিয়া সাধু ভাবে মনে মনে। এইসব লোকজন পাঠাইয়া দেশে, একেশ্বর শোনেকারে জানিব বিশেষে। নেতার সঙ্গে যুক্তি করি জয় ভীষ হরি, চাঁদর দুঃখ না দেখিল সোনকা সুন্দরী। নেতা বলে পদ্মাবতী মোর বল ধরো, কপট রথ লইয়া যাও চান্দর গোচর। এতে শুনিয়া পদার হরিষ অন্তর, নাগ রথ পাঠাইল চান্দর গোচর। ধনারে দেখিয়া জিজ্ঞাসে সদাগর, কিরূপে আসিলা তুমি চম্পকনগর। ধনারে কৃপা করিল গৌরী শঙ্কর, মধুকর পাইয়া আসিলাম নিজ ঘর। কল্ল পাইয়া বার্তা তোমার কুশল, আপনার দোলায় চড় মন কুতূহল। মিতার দোলা গেল যদি আপনার ঘরে, কেশ ধরি নামাইল ভূমির উপরে। চাপড় চোপড় মারে যত মনে লয়, চান্দরে লাঘব দিয়া নাগ পদ্মপুরী যায়। ধীরে ধীরে যায় চান্দ হেতাল করি ভর, উত্তরিল গিয়া পুষ্প বনের ভিতর।
লুকাইয়া রহিল সাধু, রাত্রি হইল তথা। সোনারে স্বপন দেখান বিষহরী মাতা। উঠো উঠো সোনা, শুনহ বচন। সমুদ্র মাঝারে চান্দ হারাইল ধনজন। মাগিয়া খাইল সাধু পাইয়া সংকট। হেতায় আসিল তোমার পুরীর নিকট। স্বপন দেখিয়া রানী চিন্তে নারায়ণ। প্রাতকালে আনাইল সময় ব্রাহ্মণ। বুঝিল সকল কথা ওঝা বিচক্ষণ। পরেতে ফলিবে ইহা জানিও কারণ। কহিনু নিশ্চয় আমি জানিও সকল। আসিবে তোমা প্রভু সর্বত্র মঙ্গল। শয্যাভাগ কিবা যেন আছিল জঞ্জাল। মনোভ্রমে স্বপন দেখিল হেনকাল। ঝাটে তুমি স্নান করি এরও স্বপ্ন কথা। না স্নান করিয়া পুজো আপন দেবতা। সোনেকা বলিছে ধাই চলো শীঘ্র করি। পুষ্পতলি আনিয়া পুছিব বিষহরি। সোনেকার বচনে ধাই চলিল সত্বর। হাতে সাজি করি গেল পুষ্প বনের ভিতর। দূরে মানুষ দেখি চান্দ চিন্তান্বিত। নিঃশব্দে পড়িয়া সে রহিল ভূমিত। চান্দরে দেখিয়া ধাই উকি দিয়া চায়। কে তুমি পুষ্পবনে ডাকে দীর্ঘ রায়। সহজে চতুর বর বর বণিকের দাসী। হাতের সাজি ফেলাইয়া ঘন ঘন হাসি। বিধি বিপরীত হইলে বুদ্ধি না রহে ধরে। দাসীরে দেখিয়া চান্দ লড় দিল ডরে। মনে মনে চিনতে দাসী আপন হৃদয়ে। চোর না হইলে কেন লড় দিবে ভয়। লড়ে লড়ে ধায় দাসী যেন বনের বাঘ। লড় দুই তিনে পাইল সদাগরের লাগ। কোপে রাঙা আখি দাসীর যেন অগ্নি জলে। চুলে ধরি চান্দরে ফেলায় ভূমি তলে। ভালো মন্দ আছে পাছে না করে বিচার। মনসুখে করে আগে চরণ প্রহার। চান্দ বলে ধাই দুঃখ পাইলাম দৈব হেতু। সোনেকার প্রাণনাথ আমি চন্দ্রকেতু। ধনশোকে নিরাহারে তনু হইল ক্ষীণ। আমি চান্দ সদাগর কভু নহে ভিন। চান্দর বচনে ধাই হইল চমকিত। চুলে ধরি এক দৃষ্টে চাহে মুখের ভিত। পূর্ব দিকে চাহিতে পশ্চিমে দৃষ্টি বহে। দাসী বলে এই বেটা কভু সাধু নহে। চেঙ্গাইতেরে ফল দিতে আমি ভালো জানি। এই ছাড় মুখে বল সোনেকার স্বামী। আমি চোর নহি হই করো গো বিচার। দাসীর হাতে অপমান জীবনে ধিক্কার। সমুদ্রে হারাইয়া ডিঙা মনে বাসি লাজ। তে কারণে লুকাইয়া আছি বনের মাঝ। শিবের সেবক চান্দ সর্বজনে জানে। তাহার এমন গতি জানে কোন জনে। দাসী বলে চোর তোর বুদ্ধি হইল নাশ। মরিতে আসিলি তুই চান্দর আবাস। তুই দুষ্ট পাপিষ্ট অধম ছাড় জাতি। হেন ছাড় কথা কহিতে মুখে খাওয়া লাথি। এত রাজ্যের মধ্যে করিতে নারিলি চুরি। কোন সাহসে আইলি তুই সোনেকার পুরী। কাঙালিয়া বেটা তুই আজি কোন ফলে। লক্ষিন্দর দেখিলে তোমারে দিবে সালে। দাসীর প্রহারে চান্দ হইল জর্জর। প্রাণ রাখো রাখো বলি ডাকে উচ্চস্বর। লাজে হেট মাথা চান্দ দাসী পারে গালি। অন্তরে থাকিয়া পদ্মা হাসে খলি। দুই কাছি কলার ছোলা করিয়া জোড়া। দুই হাতে দড়ি দিয়া বাঁধে পিঠ মোড়া। ছোটার বন্ধনে তার আখির জল পড়ে। পুষ্পবনে চোর থুইয়া ধাই গেল ঘরে। বিজয়গুপ্তে বলে গাই দুঃখ হইল বড়ি। সোনাইয়ের বিলাপে বড় করুণা লাচারি। 24 মাসি বলে ঠাকুরানী এদিকে দাও মন। চোর পাইলাম আমি লখাইয়ের পুষ্পবন। অবোধ পাগল এক বড়ই বর্বর। সেই বলে মোর নাম চান্দ সদাগর। আমারে দেখিয়া চোর লড় দিল ভয়। ধরিয়া মারিলাম তারে যত মনে লয়। আচম্বিতে সদাগর ঠাকুরের নাম লয়। তাহা দেখিয়া মোর প্রাণ কাঁপে ভয়। সোনা বলে ধাই তুই নাহি বল আর ঝাঁটে করি আন চোর আমার গোচর। দাসীর বচনে সোনার জল পড়ে চক্ষে। এখনই দেখিনু স্বপ্ন দৈব হেন ঠেকে। সোনার বচনে ধাই দিল উভা লড়। বন্ধন সহিত নিল সোনাইয়ের গোচর। নাচিনিয়া সোনেকা বলিল ছুরি আন। হাতে ধরি চোর শালার কাট দুই কান। মনে মনে চান্দ বানিয়া করিল বিচার। আপনার দেশে আইলা মন হারাইবার। পরিচয় হয় তখন চান্দ অধিকারী। এই কালে বলো ভাই সরস লাচারি। 25 চান্দরে দেখিয়া সোনার চক্ষে পড়ে জল।
চক্ষে জল পড়ে, আহা প্রাণনাথ বলি পদতলে পড়ে। হেনমতে নারীগণ আছে গণ্ডগোলে, কান্দিতে কান্দিতে চান্দ শোনেকারে বলে, উদার চরিত্র প্রিয়ে ভালো তব রীতি, কয়েক দিবসে পাশরিলা আপনার প্রতি। পাটনে গেলাম নাহি শুনি তব বাণী, থনজন হরে নিল লঘুজাতি কানে। থনজন হারাইয়া পড়িয়াছি লাজে, তে কারণে পলাইয়া ছিলাম বন মাঝে। আমার অদৃষ্টে যেই হইল বজ্রাঘাত, তে কারণে নাহি চিন নিজ প্রাণনাথ। তোমার উরুর পরে বামাঙ্গের নিকট, বাম ধারে আছে তব কালা এক জট। তুমি প্রিয়া বড়ই সুশীল, নাভি হেঁটে আছে তোমার এক গোটা তিল। কতে কহিল যতে কথা সকলে নিশ্চয়, চান্দর বলে শোনেকার খণ্ডিল বিস্ময়। তোমারে মরির মারিল দাসী, মোর দুঃখ লাগে, এই কথা প্রকাশ নাথ হবে চারিদিকে। নিশ্চয় জানিল প্রভু তুমি প্রাণপতি, তোমার চরণ ভিন্ন আর নাহি গতি। পাটনে যাইতে পথে হইল কিমত, কোথায় রহিল তোমার পাইক 14 রঙাই পণ্ডিত গেল আর গেল ধনা, কিবা বাঁচিয়া আইল রইল কোন জনা। সংক্ষেপে কহিব প্রিয়া কার্যের কুশল, প্রাণমাত্র রহিয়াছে হারায় সকল। হারাইল যত ধন প্রাণে লাগে ব্যথা, এতে ধন দিয়া মোরে বঞ্চিল বিধাতা। ধন শোকে ইষ্টমিত্র বড় পাইল শোক, ভূমিতে পড়িয়া কান্দে দেখে সর্বলোক। সোনা বলে প্রাণনাথ না কান্দিও আর, ধুলা ঝাড়িয়া তবে উঠো সদাগর। চান্দ বলে প্রাণপ্রিয়া না পাতিও জঞ্জাল, আজও নিঃশব্দে থাকিলে বড় বাসি ভাল। যাহার বন্ধুর বান্ধব মারিয়াছে নাই, বার্তা পাইয়া তাহারা কান্দিবে দীর্ঘরায়। সোনা বলে প্রাণনাথ না কান্দিও আর, বাঁচিয়া থাকিলে ধন পাবা আর বার। 6 পুত্র মইল তোমার না কইল ক্রন্দন, নাও ধন হারাইয়া কান্দ কি করণ। বিজয়গুপ্ত বলে শুনো সোনার বচন, পদ্মার প্রসাদে হইল পাঁচালী রচন। রানীর বচনে চান্দ স্থির নহে চিত, বাম পাশে শোনেকা দাঁড়ায় এক ভিত। দাসী বলে ঠাকুরানী মনে ভয় বাসি, শিশুকাল হইতে আমি তব দাসী। শুনিয়া দাসীর কথা চান্দ মনে হাসে, ভয় না করো ধাই রহ এক পাশে। চান্দ যে আসিল দেশে কেহ নহে জানে, বাহিরে এসব কথা না কহ কোন জনে। প্রভুর কল্যাণ চিন্তা করো মনে মনে, সকলে আসিয়া এবে মিলিবে এখানে। শুনিয়া শোনেকার হইল কৌতুক, স্নানের শয্যা লইয়া গেল চান্দর সম্মুখ। স্নান করিয়া সাধু করে দেবার চন, অনেক রসে ভোজন করে সাধুর নন্দন। মুখশুদ্ধি করে তবে সাধুর নন্দন, চন্দ্ররেখা ঘরে গিয়া করিল শয়ন। শোনেকার মুখ দেখি চান্দর লাগে ব্যথা, একে একে কহে চান্দ পাটনের কথা। স্বামী দেখি শোনেকার মন কুতূহল, দেশের বৃত্তান্ত যত কহিল সকল। শয্যা সুখে 2 জনে শুইয়া নিদ্রা যায়, বিজয়গুপ্ত স্তুতি করে মনসার পায়। 10 দণ্ড রায় জবে গগন উপর, মায়ের আবাসে আসে বাল লক্ষিন্দর। দৈবের নির্বন্ধ আছে বিধাতার সৃষ্টি, লক্ষিন্দরের প্রতি পড়ে সদাগরের দৃষ্টি। মিছামিছি দোষী আমি লঘু জাতি কানি, শোনেকার পাপেতে পুড়িয়া মরি আমি। শোনেকার পাপে দুঃখ পাইনু বিস্তর, পুরুষ দেখি পুরীর ভিতর। চান্দ বলে প্রিয়া তুমি শুনহ বচন, ভিন্ন পুরুষ কেন তোমার সদন। শোনেকা বলেন প্রভু শুনহ বচন, এই পুত্র লক্ষিন্দর তোমার নন্দন। যেই কালে যাও প্রভু করিতে সফর, 5 মাস গর্ভ ছিল আমার উদর। সুবুদ্ধি মাসি ভালো যুক্তি দিল মোরে, লিখন লিখিয়া দিলা সবার ভিতরে। সেই গর্ভে পুত্র মোর দেখহ বিদিত, পুত্র আনিয়া শোনাই দিলেন তরিত। বিজয়গুপ্ত রচে পুঁথি মনসার বর, জন্ম অধ্যায় পালা এইখানে শেষর। তো এই 14 নম্বর পালায় আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে চাঁদ সদাগরের যে 14 ডিঙা, তা মনসার চক্রান্তে কিভাবে ডুবে যায় এবং তার জন্যেই চাঁদ সদাগরের যে পরিণতি, মানে চাঁদ সদাগর যে লাঞ্ছনা সহ্য করে, যেভাবে লাঞ্ছিত হয়, তার চিত্র এই পালায় ফুটে উঠেছে। এবং পরবর্তীতে দেখা যায় চাঁদ সদাগর নিজের দেশ নিজের রাজ্য চম্পকনগরে ফিরে আসে এবং এই পালাতেই কিন্তু লক্ষিন্দরের জন্মও হয়। আজকের ভিডিও এই পর্যন্তই।
এর পরবর্তী ভিডিওতে আমরা 15 নম্বর পালা থেকে পড়া শুরু করব। আরেকটি কথা, আমরা প্রথম প্রতিশ্রুতি এবং জীবন স্মৃতি এই দুটিও পড়ছিলাম, তো সেই দুটির ভিডিও আমি শুক্রবার বা শনি রবিবারের মধ্যে আপলোড করে দেব। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।